টিকিটের একটু মানে ক্রাইসিস ছিল। হ্যাঁ, ট্রেনের ছিল। কারণ আমাদের ট্রেনের ৫টা টিকিটের দরকার ছিল, আমরা ৫টা পাই নাই আরকি। হ্যাঁ? এইজন্য আ তবে জার্নিটা যে আপনার কোনো জায়গাতে মানে বেগ পাইতে হয়নি মানে হ্যাঁ, এটা বিলম্ব হয়নি। টাইম মতো এসে বা টাইমের আগেই যেমন আজকে টাইমের আগেই চলে আসছি আরকি। ছুটিটা আমার তো বাড়িতে অনেক কিছু কাটছে। বড় ভাই মারা গেছে। তারপরে কয়েকটা মানে দাওয়াতের আবার আয়োজন হয়েছিল। ওখানেও অনুষ্ঠানে যেতে হয়েছে আরকি। খাওয়া-দাওয়া করতে হয়েছে। আল্লাহর রহমতে সবকিছু মিলে অনেক ভালো মানে একটা ফিল করছি আরকি। এইজন্য একটু ভালো লাগছে। এখন যে আসলাম এখন একটু ভালো লাগছে। পরিবেশ সুন্দর মতো চলে যেতে পারছি আরকি। এইজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে আরকি।